হুন্ডা এক্স ব্লেড। বন্ধুরা সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন হুন্ডা এক্স ব্লেড গাড়ি, এই গাড়িটার ইঞ্জিনে অনেক শব্দ হয়। তো কি কারণে শব্দ হয় সেটা আমরা দেখব। তো দেখতে পাচ্ছেন আমরা ম্যাগনেট সাইড খুলেছি, তো কি কারণে শব্দ হয় সেটা আজকে দেখাবো। তো দেখেন এই যে টাইমিং চেনটা, এই টাইমিং চেনটার সমস্যা। এই টাইমিং চেনটা টাইট দিতে দিতে টাইমিং অ্যাডজাস্টিংয়ে আর জায়গা নেই, টাইমিং অ্যাডজাস্টিংয়ে আর জায়গা নেই। তো আমরা টাইমিং চেনটা চেঞ্জ করে দিয়েছি। তো এখন অনেক সুন্দর সাউন্ড হয়েছে, অনেক সুন্দর। তো আপনাদের গাড়িতে যদি ইঞ্জিনে এই সমস্যা হয় তাহলে একটু টাইমিং চেনটা দেখবেন আর একটু রুকারটা একটু চেক করবেন, তাহলে বুঝতে পারবেন কিসের সমস্যা। ঠিক আছে বন্ধুরা?